নমস্কার, আমি দেবস্মিতা। এই প্রথম আমি আপনাদের সামনে আমার ইউটিউব চ্যানেল নিয়ে আসছি মাম্মা শেফ। আজকে শুরু করছি একটা সহজ রান্না দিয়ে, সেটা হলো আফগানি চিকেন। যদি আপনাদের আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর পারলে একটু শেয়ার করে দেবেন। চলুন দেখে নেওয়া যাক আমার প্রথম ভিডিও আফগানি চিকেন।